নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার কিচেনে। আজকে আমি বানাবো চিংড়ির মালাইকারি। এখানে আমি চিংড়ি মাছগুলো আগে থেকেই ধুয়ে রেখেছি। মালাইকারি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষে, 1 চামচ মৌরি, 8টা থেকে 9টা কাজু আর সামান্য একটু নুন দিয়ে পরে এটাকে আমি ভালো করে মিহি পেস্ট করে নেব। এবারে কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলেই এক এক করে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছের মধ্যে আমি একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলোকে আমি বেশি ফ্রাই করব না, হালকা একটু ব্রাউন হয়ে গেলে উঠিয়ে নেব। বাকি তেলটায় গরম মশলা ফোড়ন দিয়েই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবারে পেঁয়াজ বাটাটা ভালো করে ফ্রাই হয়ে গেলেই আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা আর রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাগুলি। হালকা একটু ফ্রাই করে নেবার পরেই একটু জল দিয়ে দিয়েছি। আমি এই মশলাগুলোকে খুব একটা বেশি ভাজবো না, কারণ এতে সর্ষে আছে, সর্ষেটা বেশি ভাজলেই তিতো হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। এরপরে সব মশলা ভালো করে কষানো হয়ে গেলেই এতে দিয়ে দেবো দুধ। গ্রেভিটা হালকা ফোটা শুরু হলেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে 1 কাপ দুধই ইউজ করেছি, আপনারা চাইলে বেশি দুধ ইউজ করে গ্রেভিটাকে বাড়াতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। নামানোর কিছুক্ষণ আগেই আমি দিয়ে দিয়েছিলাম 1 চামচ ঘি। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস, আমার চিংড়ির মালাইকারি রেডি। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।